ফ্রেন্ডস, আমরা এখন এসেছি নিউ দীঘা সমুদ্রের পাড়ে সানরাইজ দেখতে। এরপর আমরা যাব মোহনা দেখার জন্য, যেটা অবস্থিত শঙ্করপুরে। তো ভিডিওটা পুরো দেখতে থাকুন, আর যদি ভালো লাগে প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। থ্যাংক ইউ। ফ্রেন্ডস, আমরা এখন বেরোচ্ছি মোহনার দিকে। এখন বাজে ভোর সকাল 6টা। তো ভিডিওটা দেখতে থাকুন। মোহনাটা নাকি খুব সুন্দর। তো চলুন দেখতে থাকি ভিডিওটা পুরোটা। ওখানে কী আছে না আছে, ওখানে কীরকম মাছ আছে না আছে সব দেখতে থাকুন। ভিডিওর সঙ্গে থাকুন আপনারা। আমরা এসেছি দীঘার মোহনা দেখার জন্য।
এই হচ্ছে দীঘার মোহনা, দারুণ দৃশ্য আপনারা দেখুন। এদিকে রয়েছে নানান রকমের জিনিস বিক্রি হচ্ছে এদিকে। পুরো লম্বা করে মার্কেট মোহনাতে বসেছে। ছেড়ে গেলে পাবে না দাদা, চলে আসুন। বেশি নয়, 180 করে। ঠিক আছে, আমি কালকে যাই, আর চলে যাবো, আজকে চলে যাবো, কালকে। সকালে মোহনা থেকে দীঘা মোহনা দেখার পর আমরা টিফিন করতে এসেছি। এখন আমরা খাবো কচুরি। আমাদের জন্য কচুরি হচ্ছে অলরেডি, দেখুন দিদি বানাচ্ছে। হ্যালো।
আপনারা দেখি দোকানের নামটা দেখি আপনাদের কি দোকানের নামটা আছে। এই হচ্ছে আমার দোকানের নাম। একটা চা দাও। আর কত কি দাম সেটা আপনাদের জানাচ্ছি একটু পরে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আচ্ছা, আমরা যে কচুরিটা খেলাম ওটা হচ্ছে আপনার দাম হচ্ছে 4 পিস কচুরির দাম হচ্ছে 20 টাকা, মানে 20 টাকা প্লেট। সো ফ্রেন্ডস, এরপর আমরা দেখব তালসাড়ি, যেটা দীঘা বর্ডার ক্রস করে যেতে হয়, উড়িষ্যা বর্ডারের মধ্যে পড়ে। আর যাব ওশিয়ানা, আরও কিছু জায়গায় আমরা যাব, এবং ওটাই আমাদের লাস্ট এপিসোড হবে। সো প্লিজ তার জন্য কয়েকটা দিন অপেক্ষা করুন। আপনারা সবাই এই ভিডিওটা দেখবেন, খুব তাড়াতাড়ি এই ভিডিওটা আমি নিয়ে আসবো আপনাদের কাছে। থ্যাংক ইউ।